Sakibul Hassan. Your phone is ringing. Sakibul Hassan. Your phone is ringing. Sakibul Hassan. Your phone is ringing. ঠিক এইরকম করে আপনার প্রিয় মানুষটার নাম দিয়ে অথবা আপনার নিজের নাম দিয়ে তৈরি করতে পারবেন বাংলায় রিংটোন এবং যে কোনো মিউজিক অ্যাড করতে পারবেন। আর সবথেকে মজার বিষয় হচ্ছে কোনো অ্যাপস ছাড়াই, আর থার্ড পার্টি অ্যাপস তো মোটেও নয়। আমি যেভাবে আপনাদের শোনালাম ঠিক সেইভাবেই আপনারাও কিন্তু করতে পারবেন। তো চলুন কিভাবে করবেন আপনাদেরকে মূল ভিডিওতে দেখাই। তো প্রথমেই আপনাকে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। এই ক্ষেত্রে ক্রোম ব্রাউজারটাকে আপনারা সিলেক্ট করতে পারেন। জাস্ট ক্রোমের উপরে একটা ট্যাপ করে দিলাম এটাকে ওপেন করার জন্য। এরপরে সার্চ বার এখানে একটা ক্লিক করে দিলাম। এরপরে এখানে লিখব আমরা FDMR, এরপরে স্পেস PARTY, FDMR পার্টি। জাস্ট এটা লেখার পরে এন্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনাদেরকে একটু দেখাই যে প্রথম যে ওয়েবসাইটটা নেম রিংটোন মেকার, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথম অপশানেই ইয়োর ল্যাঙ্গুয়েজ, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। এরপরে বাংলা বা অন্য ভাষায় যে ভাষায় আপনারা করতে চান সে ভাষাকে সিলেক্ট করে দিবেন। এক্ষেত্রে আমি বাংলা ভাষাটাকে সিলেক্ট করে দিচ্ছি। এরপরে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, আপনার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা ব্যবহার করতে চান জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনারা চাইলে এখান থেকে অনেকগুলো ফোনের নাম দেখাচ্ছে, আপনারা চাইলে এগুলোকে ইউজ করতে পারেন। আপনারা না চাইলে শো মোর রিংটোনস, জাস্ট এটাতে ক্লিক করে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা রিংটোন ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আমি সার্চ বার, আপনারা চাইলে এখানে কিন্তু অনেকগুলো মিউজিক আছে, এগুলোকেও আপনারা ব্যবহার করতে পারেন। যদি সেগুলোকেও না চান সেই ক্ষেত্রে সার্চ বারে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনারা যে মিউজিকটা ব্যবহার করতে চান জাস্ট সেই মিউজিকটা এখানে লিখবেন। এই যে আমি বাঁশির সুরটা ব্যবহার করব, এই জন্য বাঁশির এই মিউজিকটা আমি সিলেক্ট করলাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে মিউজিকটা আমাদের সামনে চলে আসে। আমি জাস্ট এটাকে একটু প্লে করে আপনাদের দেখাই, আপনারা শুনতে পাচ্ছেন। এরপরে এটাকে আমরা অ্যাড করব, আর এর জন্য এই যে প্লাস আইকন সাইডে আছে, এই প্লাস আইকনের উপরে একটা ট্যাপ করব। এরপরে ক্লিক টু নেক্সট সেটআপ বা উপরে নেক্সট লেখা আছে, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সেটা সিলেক্ট হয়ে গেছে। এরপরে নিচে দেখেন লেখা আছে ইয়োর নেম, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা একটা নাম দিবেন যে নামে মূলত আপনাদের প্রিয়জন বা আপনাদের নিজের নামে যেটা করতে চাচ্ছেন সেই নামটা এখানে বসাই দিবেন। আমি এক্ষেত্রে আমার নামটা বসাই দিচ্ছি। এরপরে নিচে আবার দেখবেন সিলেক্ট মেসেজ আফটার ইয়োর নেম, মানে আপনার নামের পরে যে কি বলবে এটাও এখান থেকে সিলেক্ট করতে পারেন। দেখেন এখানে অনেকগুলো অপশান দিয়ে দিছে। ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, এরপরে আপনার ফোন বেজে উঠেছে। আপনি যদি চান এগুলোকে সিলেক্ট করতে পারেন। আর যদি মনে করেন যে না নিজের মতো করে কাস্টম করবেন, এই জন্য আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা অ্যাড ইয়োর কাস্টম মেসেজ, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের নাম বলার পরে কি বলবে সেটা এখানে লিখে দিতে পারেন। এক্ষেত্রে আমি লিখে দিচ্ছি আপনাকে ফোন করতেছে, জাস্ট এটা লেখা হয়ে গেল। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট লেখা আছে, এই যে নীল কালি দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, এরপরে ক্রিয়েট হয়ে যাবে। আমি যদি এখন আপনাদেরকে প্লে করে শোনাই, দেখেন আপনারা। সাকিবুল হাসান আপনাকে ফোন করতেছে। এরপরে আপনারা যদি চান এটাকে ডাউনলোড করবেন, এই জন্য এই যে ডাউনলোড এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে অ্যাড আসতে পারে, জাস্ট ক্রস চিহ্নতে ট্যাপ করে এটাকে কেটে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল, ডাউনলোড ফাইল বা ফাইল ডাউনলোডেড। জাস্ট আমি যদি ওপেনে ক্লিক করি আপনারা দেখতে পাবেন যে এই যে দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে। আমি প্লে করলে আবার শুনতে পাবেন আপনারা, আপনাকে ফোন করতেছে। দেখছেন? এইভাবেই খুব সহজেই কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই আপনারা আপনাদের নিজের নামে অথবা প্রিয়জনের নামে রিংটোন তৈরি করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো আমি সাকিবুল হাসান এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।